হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের এই ভিডিওটি হচ্ছে প্রত্যেক কেয়ারিং মায়েদের জন্য। আজকের ভিডিওর আলোচ্য বিষয় শিশুদের সর্দি কাশি দূর করার ঘরোয়া কিছু উপায়। আজকাল কিন্তু সারা বছর ধরেই আমাদের বাচ্চাদের সর্দি কাশির মতন সমস্যা লেগেই থাকে। যদিও বাচ্চাদের নাক দিয়ে জল ঝরা, ঠান্ডা লাগা খুবই কমন একটা ব্যাপার, তারপরেও অনেক সময় এটা মারাত্মক আকার ধারণ করে। বাচ্চাদের নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসও হয়ে যায়। তবে ঠান্ডা লাগার একদম শুরুতেই যদি সঠিক ঘরোয়া চিকিৎসা দেওয়া যায় বাচ্চাদের, তাহলে কিন্তু কোনো রকম ওষুধের সাহায্য ছাড়াই ওদের সুস্থ করা সম্ভব। চলুন তাহলে দেখে নেওয়া যাক ঘরোয়া উপায়গুলি কী কী। প্রথমেই বলবো সর্ষের তেলের কথা। শিশুদের সর্দি কাশি সারাতে সর্ষের তেল খুবই উপকারী। 2 কোয়া রসুন এবং কিছু কালো জিরে বীজ দিয়ে সর্ষের তেল গরম করে নিন। তারপর যখন সর্ষের তেল হালকা কুসুম গরম থাকবে, তখন আপনি শিশুর পায়ের পাতা, পিঠ, হাতের তালু এবং বুকে ভালোভাবে মালিশ করে দিন। দেখবেন আপনার শিশু সর্দি কাশির হাত থেকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আর এই উপায়টি শুধু শিশু নয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু খুবই উপকারী। দ্বিতীয়ত, তুলসী পাতার রস, আদার রস এবং তার সাথে 1 চামচ মধু মিশিয়ে যদি সকালবেলা ঘুম থেকে উঠে খাইয়ে দেওয়া যায় বাচ্চাদের, তাহলে কিন্তু সর্দি কাশির হাত থেকে দ্রুত আরাম পাওয়া যায়। এই ঘরোয়া টোটকাটা আমরা মা ঠাকুমাদের কাছ থেকে আমরা সবাই শিখে এসেছি। তৃতীয়ত বলবো মধুর কথা। মধু সর্দি কাশি দূর করতে দারুণ একটা ঘরোয়া উপায়। তবে এক্ষেত্রে আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের কম হয়, তাহলে কখনোই সেক্ষেত্রে মধু দেওয়া যাবে না। সেক্ষেত্রে বাচ্চাদের হজমের সমস্যার সৃষ্টি হতে পারে। যদি বাচ্চার বয়স 1 বছরের বেশি হয়, তাহলে সেক্ষেত্রে 1 চামচ মধুর সঙ্গে যদি 1 চিমটে আদার পাউডার বা 1 চিমটে গোলমরিচের পাউডার মিশিয়ে যদি বাচ্চাকে খাওয়াতে পারেন, তাহলে সেটা কিন্তু ঠান্ডা সর্দি কাশির হাত থেকে আপনার বাচ্চা খুব তাড়াতাড়ি রেহাই পাবে। এছাড়া 1 চামচ মধু খেয়ে যদি আপনার বাচ্চা 1 গ্লাস হালকা কুসুম গরম দুধ খেতে পারে, তাহলে সেটাও কিন্তু খুব ভালো কাজ দেয়। তবে এক্ষেত্রে আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, মধুটা যেন খাঁটি হয়। শিশুর কাশি হলে তালমিছরি চুষলেও কিন্তু ভীষণ ভালো উপকার পাওয়া যায়। নারকেল তেলের সঙ্গে যদি অল্প একটু কর্পূর মিশিয়ে গরম করে নিয়ে সেটাকে যদি হালকা কুসুম গরম অবস্থায় শিশুদের পায়ের পাতা, বুক, পিঠ এবং হাতের তালুতে খুব ভালোভাবে ম্যাসাজ করা যায়, তাহলেও কিন্তু সেটা খুব ভালো উপকার দেয়। কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল শিশুদের বালিশে যদি কয়েক ফোঁটা দিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু শিশুদের যে নাক বন্ধের সমস্যা থাকে সেটা কিন্তু অনায়াসেই কমে যায়। তবে এই ক্ষেত্রে বাচ্চার বয়স হতে হবে 1.5 থেকে 2 বছরের উপরে। এছাড়া ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের ন্যাজোক্লিয়ার পাওয়া যায়। সেই সমস্ত ন্যাজোক্লিয়ার বাড়িতেও রেখে দিতে পারেন। যখন বাচ্চার নাক বন্ধ হয়ে যাবে, তখন সেই ন্যাজোক্লিয়ার ঘড়ি ধরে ঠিক 2 ঘন্টা পর পর যদি দিতে পারেন, তাহলে সেটা কিন্তু নাক বন্ধের যে সমস্যা অনেকটাই কমে যায়। মায়ের দুধ। 6 মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে মায়ের দুধ যে কোনো সংক্রমণের প্রতিকার হিসাবেই কাজ করে। এর কোনো বিকল্প নেই। সুতরাং যখন আপনার বাচ্চা সর্দি কাশিতে ভুগবে, তখন ঘন ঘন বুকের দুধ পান করান। যে সমস্ত বাচ্চারা সলিড খাবার খেতে শুরু করেছে, সেই সমস্ত বাচ্চাদের সর্দি কাশির হাত থেকে রেহাই পাওয়ার জন্য 1 বাটি গরম স্যুপ ভীষণই উপকারী। এছাড়াও যেমন দুধের সাথে যদি 1 চিমটে জায়ফল গুঁড়ো মিশিয়ে বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, তাহলে কিন্তু সেটাও ভীষণ ভালো উপকার পাওয়া যায়। তবে অবশ্যই এক্ষেত্রে বাচ্চার বয়স হতে হবে 1 বছরের উপরে। তাহলে বন্ধুরা, দেখলেন তো ঘরোয়া উপায়েও কিভাবে বাচ্চাদের সর্দি কাশি হাত থেকে রক্ষা করা যায়। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যদি আপনার বাচ্চার যখনই দেখবেন যে সর্দি কাশি খুব মারাত্মক হয়ে গেছে, অবশ্যই তখন ডাক্তারের শরণাপন্ন হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, বাচ্চাদের ভালো রাখবেন। ধন্যবাদ।